Bismillahirrahmanirrahim. Dear learners, viewers, parents and colleagues, welcome to my session. Welcome to Kumilla Online School. Dear learners, I am Zakir Hussain, lecturer in English, Bulkar Islami Alim Madrasa, Chodogram Kumilla, with you. Today, I will share an important topic for class 11, 12, 9 and 10. The topic is connector. Dear learners, in my previous classes, I discussed with you about the sentence connector. We started doing exercise on sentence connector. Today, I will start from then. Okay, let's start our session. Before starting the session, please share the videos, share the class with your friends so that they can easily enjoy the class. Okay, dear learners, so let's go. Dear learners, you see I have written here as a passage, and we will fill up the gaps by using connector. আমরা কানেক্টর ব্যবহার করে কি করব? কানেক্টর ব্যবহার করে আমরা সেন্টেন্সটাকে আর প্যাসেজটাকে কমপ্লিট করব। ওকে? এক্সারসাইজ ঠিক আছে? এবং তার আগে তোমরা তোমাদের এই ক্লাসের ভিডিওটি একটু শেয়ার করে দাও। ক্লাস যাতে আমি একটু সময় নিচ্ছি। Okay, dear learners, I have written here a passage about the English reason of failing in English. Okay, in our exam. There are a number of reasons that students in Bangladesh fail in English. In the number B, English is a foreign language dash students have not good feelings with English. Number D, teaching a foreign language becomes very teaching a foreign language becomes very difficult. The learners are not mentally prepared to receive it. A teacher of English can hardly find out a technique suitable for all. They fail to convince their learners they must learn 4 skills of English language they fail to make the language learning interesting the motto of the questions in public examination inspires memorizing learning a language. Dear learners, আমরা এই প্যাসেজটা একটু পড়ে নিলাম। এখন আমরা এখানে কানেক্টরগুলো ব্যবহার করব। কানেক্টরগুলো ব্যবহার করার জন্য আসলে আমাদেরকে যদি আমরা বাংলা অর্থটা একটু ভালো করে ধরতে পারি তাহলে সহজেই আমরা সেইটাকে কি করতে পারবো, সেটাকে আমরা সহজেই আমরা কানেক্টর ব্যবহার করতে পারি। তাহলে দেখো, there are a number of reasons that students in Bangladesh fail in English. তাহলে অনেকগুলো কারণ রয়েছে বাংলাদেশের ছেলেমেয়েরা ইংরেজিতে ফেল করার। তাহলে কেন ফেল করে নাকি? তাহলে কি হবে এখানে? There are a number of reasons why students in Bangladesh fail in English.
তাহলে এখানে কি হবে, আমরা কি ব্যবহার করব, কেন ফেল করে, কেন তারা উত্তীর্ণ হয় বা অকৃতকার্য হয়। কেমন, তাহলে আমরা প্রথম সেন্টেন্সটাতে বলেছি কেন তারা ব্যর্থ হচ্ছে, তারপরে দ্বিতীয় সেন্টেন্সটা আমরা দেখি ড্যাশ ইংলিশ ইজ আ ফরেন ল্যাঙ্গুয়েজ। তাহলে এখন আমরা কেন হয় প্রথম কারণটা বলবো। তাহলে প্রথমত ইংরেজি কি, ফার্স্টলি বা ফার্স্ট অফ অল। কেমন, তাহলে আমরা এখানে কি লিখতে পারি বলতো, ফার্স্টলি বা ফার্স্ট অফ অল ইংলিশ ইজ আ ফরেন ল্যাঙ্গুয়েজ। এটার প্রথম কারণটা হচ্ছে ইংরেজি হচ্ছে একটি বিদেশি ভাষা। তাহলে দ্বিতীয় কারণটা কি, স্টুডেন্টস হ্যাভ নট গুড ফিলিংস উইথ ইংলিশ। তাহলে আমরা এখানে সি নম্বরে কি লিখতে পারি, ইন আদার ওয়ার্ডস, ইন আদার ওয়ার্ডস। কেমন, ইন আদার ওয়ার্ডস। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, ইন আদার ওয়ার্ডস। অন্য কথায় যদি আমরা বলি ফার্স্টলি, এবং অন্য কথায় যদি বলি স্টুডেন্টস হ্যাভ নো গুড ফিলিংস উইথ ইংলিশ, ইংরেজির প্রতি তাদের আগ্রহটা কমে গেছে বা নেই। এখন সেকেন্ডলি যদি বলি টিচিং আ ফরেন ল্যাঙ্গুয়েজ বিকামস ভেরি ডিফিকাল্ট। তাহলে দ্বিতীয় কারণটা কি, সেকেন্ডলি দ্বিতীয় কারণটা হচ্ছে টিচিং আ ফরেন ল্যাঙ্গুয়েজ বিকামস ভেরি ডিফিকাল্ট। এটা কি, এটা খুব কঠিন, যে আমরা যে টেকনিকে পড়াচ্ছি সেই টেকনিকটা খুব কঠিন টেকনিক, সেজন্য ছেলে মেয়েরা ইংরেজিতে ফেল করছে। তারপরে দেখো ড্যাশ দ্য লার্নার্স আর নট মেন্টালি প্রিপেয়ার্ড টু রিসিভ ইট। তাহলে কি, তাহলে আমরা এখানে কি ব্যবহার করতে পারি বলতো, যখন, অর্থাৎ সেকেন্ডলি আমরা বললাম যে টিচিং আ ফরেন ল্যাঙ্গুয়েজ বিকামস ভেরি ডিফিকাল্ট, এটা কঠিন। তারপরে এখানে বলবো যে যখন দ্য লার্নার্স আর নট মেন্টালি প্রিপেয়ার্ড, যে আমাদের জন্য ইংরেজিটা পড়ানো কঠিন হয়ে যায় কারণ তারা লার্নার্সরা অর্থাৎ শিক্ষার্থীরা তখন মেন্টালি প্রিপেয়ার্ড না থাকে তখন। কেমন, তারপরে আমরা কি লিখবো, dash a teacher of English can hardly find out a technique or all। তাহলে আমরা কি করলাম, আমরা এতক্ষণ কারণগুলো বললাম, এখন আমরা সবকিছু জেরে ফেলে দিব। however, কেমন, যাই হোক, এখন আমরা কি ব্যবহার করব, however, যাই হোক, a teacher of English can hardly find out a technique suitable for all. Okay, they fail to convince their learners, they fail to convince their learners, তাদের শিক্ষার্থীদেরকে, আমরা আমাদের শিক্ষার্থীদেরকে কনভিন্স করতে পারি না that they must learn for good skills of language। তাহলে এখানে যে অর্থে আমরা কি ব্যবহার করব, that আমরা এটা বুঝতে পারি না যে তাদেরকে, ছেলে মেয়েদেরকে পুর স্কিলস অর্জন করতে হবে। ড্যাশ they fail to make the language learning interesting। এবং আরেকটা কারণ আছে, আরেকটা কারণ কি, আমরা যে ইংরেজিটা পড়াচ্ছি সেটাকে ইন্টারেস্টিং করতে আমরা ব্যর্থ হচ্ছি। তাহলে মোর ওভার, এখানে আমরা মোর ওভার ব্যবহার করব। কেমন, মোর ওভার they fail to make the language learning interesting। এবং এখানে আমরা মোর ওভারের সাথে আমরা আরেকটা ব্যবহার করতে পারি, যে as a result, as a result ব্যবহার করতে পারি। কেমন, they fail to make the language learning interesting। আমরা সবগুলো কারণ বলে আসছি, এখন সর্বশেষ মানে কি, finally the motto of the questions in public examination inspires memorizing। যে আমাদের পাবলিক পরীক্ষার যে কোয়েশ্চেন আছে সেটা আমাদের ছাত্রছাত্রীদেরকে কি করছে, ইন্সপায়ার করছে, কি করতে, মেমোরাইজিং করতে, rather than learning a language, rather than
কি না করে ওই ল্যাঙ্গুয়েজটা না শিখে তাদেরকে মুখস্থ করতেই বাধ্য করছে আমাদের কোশ্চেন, পাবলিক পরীক্ষার কোশ্চেন। কেমন? তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা কি করেছি, আমরা ইতিমধ্যে কিন্তু একটা প্যাসেজ কিন্তু শেষ করে ফেলেছি, তাই না? এখন তোমরা কি করবে, তোমরা এই প্যাসেজটা আরো একটু দেখে নাও, তারপরে আমরা আর একটা প্যাসেজ করবো। কেমন? অনেকে আমার সাথে যুক্ত হয়েছেন, সবাইকে ধন্যবাদ। ওকে, হ্যাঁ নিশ্চয় তোমরা ইতিমধ্যে এটা দেখে ফেলেছো। আমি এখন বোর্ডের এই প্যাসেজটি মুছে নিচ্ছি। কেমন? দেখো এখন আমরা আর একটি প্যাসেজ লিখব।